চাল কুমড়ো নুন দিয়ে ভাবিয়ে নিয়েছি। বেসন, চাল গুঁড়ো, নুন, চিনি, চাট মশলা, লেবু, হলুদ, পেঁয়াজ, রসুন, আদা, কিমা করা মাংস পুরোটা রেডি। তারপর ভাবানো চাল কুমড়ো নিয়ে একটু একটু করে সবকটা চাল কুমড়োর মধ্যে পরিমাণ মতো ভরে দেব। এরকম 10টা তৈরি করব, কিন্তু ভাজবো মাত্র 4টে। ব্যাস, পুর ভরা শেষ। এইভাবে একটা একটা করে ব্যাটার ডুবিয়ে আস্তে আস্তে ভেজে নেব। দেখলেন আমরা কত সহজে বানাচ্ছি। বয়সে ছোট হতে পারি, কিন্তু বুদ্ধিতে নয়। পুদিনা চাটনি বাবা খেয়ে বলবে কেমন হয়েছে। জাস্ট অসম। আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন চিকেন পাম্পকিন।